অনলি 200 টাকা। মাত্র 200 টাকা ডেকোরেশন সহ। দিচ্ছে এই ফুল ডেকোরেশন সহ, লাইট সহ, 7 কালার লাইট সহ, এটা ডেকোরেশন সহ, এটা আপনার দিচ্ছে অনলি 2000 টাকা। অনলি 20 টাকা পিস। 20 টাকা পিস। অনলি 20 টাকা পিস। বড় সাইজের যে কমেট গুলো আছে এগুলো দেখতে পারেন, এটা কিন্তু 5 ইঞ্চি সাইজের কমেট, পাচ্ছে অনলি আপনি 40 টাকা পিস। 40 টাকা পিস। 40 টাকা পিস। এখানে গোল্ডফিশ শেষ হয়ে গেছে, আবার আসতেছে, এগুলো হচ্ছে অনলি 40 টাকা পিস। 40 টাকা পিস। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে আসছি দিনা অ্যাকুরিয়ামে। আপনাদের সবার পরিচিত একটা শপ। এই শপের মধ্যে কিন্তু পাচ্ছেন মাত্র 200 টাকা থেকে শুরু করে একদমই 8-10 হাজার টাকা দামের অ্যাকুরিয়াম। যাদের বাজেট একদম কম, মাত্র 200 টাকা কিন্তু রাকিব ভাইয়ের কাছ থেকে আপনারা অ্যাকুরিয়াম কিনতে পারবেন। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন আপনি? গাপ্পিগুলো করে তুই ভালো আছেন? এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। সো ভাই আপনাদের শপের লোকেশনটা কোথায়? আমাদের লোকেশন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট, কাটাবন। আর তুমি